অন্তর মম বিকশিত করো অন্তর তরফে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে। মঙ্গল করো, নিরালস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো অন্তর তরফে। নমস্কার। ১৬৪তম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উপলক্ষে কলতানের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতা বন্ধুদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। কলতানের আজকের নিবেদন দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম পর্যায়ে থাকছে কোলাজ কবিতা ও দ্বিতীয় পর্যায়ে থাকছে আমার একক কবিতা। অংশগ্রহণে আছে স্নেহা দাস, সুস্মিতা পল্লে ও আমি শম্পা দাস। যে সকল কবির কবিতা আছে ওনারা হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, উৎপল নরেন্দ্র মাইতি ও কবি রামচন্দ্র পাল। শুরু করছি কবিতার কোলাজ, কবির লৌহ প্রণাম। রবি মানে সোনালি রোদ, পূব আকাশে ওকি, জীবন নদী প্রতিবিম্ব করে ঝিকিমিকি। রবি মানে জীবন স্মৃতি, স্মৃতি কোঠায় হানা, ছোট্ট রবি একলা ঘরে, বাইরে যাওয়া মানা। রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস, যার সত্য কিছু কল্প। রবি মানে দইওয়ালা, অমন যাকে ডাকে, পয়সা বিনা বেচে না দই, সোনায় রেগে তাকে। রবি মানে তোতা পাখি, আতা গাছে বসে, অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে। রবি মানে পড়াশুনো, বসে গাছের তলায়, বাউল বাজায় একতারাটা শীতে পৌষ মেলায়। রবি মানে একলা চলা, না দিলে কেউ সারা, ফাগুন আনে কৃষ্ণচূড়া, মন যে পাগল পাড়া। রবি মানে আবির মাখা, বসন্তে দোল খেলা, দিলে সারা মনের মানুষ, ভাষা ও প্রেমের ভেলা। রবি মানে নাইট বর্জন, গণহত্যার বিরোধ, দেশের জন্য প্রার্থনা তার, অবদানে দাও বোধ। রবি মানে নোবেল প্রাইজ, গীতাঞ্জলির তরে, অবোধ কি এর মূল্য বোঝে, করল চুরি তারে। আমি তোমার পুজোয় পাইনি ডাক, রবি ঠাকুর 25শে বৈশাখ। বসে আছি একলা ঘরের কোণে, যাইনি পরে নন্দন প্রাঙ্গণে। একটু দূরে দাঁড়িয়ে তুমি একা, মূর্তি তোমার ফুলের মালায় ঢাকা। কত মানুষ, কত রকম মন, কত আবেগ কাপা সমর্পণ। বুকে তাদের তোমার ছবি আঁকা, নিজের মতো করে সবার খুব গোপনে রাখা। কত রকম কথার কলরব, কত নতুন কবিতা সম্ভব, গানে গানে বন্ধন যায় টুটে, 25শে বৈশাখের পত্র ফুটে। তোমার চৈত্র দিনে শালের বন, কোথায় এসে সাজানো প্রাঙ্গণ। কত রকম স্তুতি এবং স্তব, তোমার জন্মদিনের মহোৎসব, যাইনি আছি একলা আপন মনে, তোমার কথা গানের সম্মোহনে। একটি ধূপের শিখায় আঁকা ছবি, তোমার মুখটি কবি, একটি প্রদীপ গন্ধে মৃদু, একটি কনক চাপা, একটি মাত্র চন্দন টিপ বুকের কাছে রাখা। একটি মনের বাঁধন ছেঁড়া, একখানি এক তারা, নদী আপন বেগে, আপন আবেগে দিশাহারা। তুমি আমার নিভৃত সেই জল, তুমি আমার একার সঙ্গপন। যে জন আছে মাঝখানে, ঠিক মাঝে অরূপ বিনা হয়ে যে জন নীরবে বাজে।
সেই নিবিড় নির্জনতায় তোমাকে সৃজন একটি জনের মাঝে পাওয়া সকল বিশ্বজন। সেই তো আমার তোমার দিকে যাওয়া, প্রাণে আমার স্নিগ্ধ তোমার পরশটুকু পাওয়া। সেই তো তোমার জন্মদিনের ডাক, সেই তো আমার 25শে বৈশাখ। সেই তো তোমার জন্মদিনের ডাক, সেই তো আমার 25শে বৈশাখ। ছুঁয়ে আছি সঞ্চয়িতার পাতা, তোমার চরণ ধুলার তলে একটি প্রণাম রাখা। যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত, সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ। তারই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা, প্রথম পেলাম তোমার চাওয়ার দুরন্ত প্রত্যাশা। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল। তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ চোখ, ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক। ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে, একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান গেয়ে। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ফুল, তোমার জন্য ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল। মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা, কিংবা বনের পথে যেতে বিজন গভীর একা, যখন তখন তোমার নামে খ্যাপাটে এক পাখি কৃষ্ণকলি কৃষ্ণকলি করে ডাকাডাকি। আকাশ পটে ভুলের কালো তোমার এলো চুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল। গান গেয়ে যায় একলা একা, পথ মিশে যায় পথে, হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে। ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর, হঠাৎ থেমে শুনিয়েছিলে অশ্রুত কিশোর। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথ পাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। দানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ে, কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীয়ে, কচিত কিরণে দীপ্ত। রবীন্দ্রনাথ, শুধু রবীন্দ্রনাথ। শুনি সন্ধ্যা সকাল, শুনি সারা দিন রাত। আমি বুকের মাঝে তাকে আঁকড়ে ধরি, আর আপন মনে তার মূর্তি গড়ি। গড়ি মূর্তি গড়ি, আর কবিতা পড়ি, আর শুনি তার গান, শুনি সারা দিনমান। ঝরে গানের ঝরনা, ঝরে সুরের প্রপাত। শুনি রবীন্দ্রনাথ, শুধু রবীন্দ্রনাথ। আসে ঝড়ের আঘাত, আসে শত সংঘাত। জানি রবীন্দ্রনাথ, আছে রবীন্দ্রনাথ। পড়ি রবীন্দ্রনাথ, শুনি রবীন্দ্রনাথ,
শুধু রবীন্দ্রনাথ, শুধু রবীন্দ্রনাথ। আমার পরবর্তী নিবেদন আমার একক কবিতা, কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা 25শে বৈশাখের উদ্দেশ্যে। আমার প্রার্থনা শোনো 25শে বৈশাখ, আর একবার জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক। পাঠাবো মৈত্রের বাণী সারা পৃথিবীকে জানিতে। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস, নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ, দস্যুতায় দৃপ্ত কণ্ঠে বিগত দিনে। ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্ধবাক যে যন্ত্রণা সহায়হীনে। বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে ক্ষুরোধর। ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা। তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবো আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি। দাবামা ওই বাজে দেন বদলের পালা, এলো ঝড় যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন, বিস্ফারিত দৃষ্টি মেঘে আকাশ, গতিরিদ্ধ বায়ু। অবিশ্ব জিজ্ঞাসায় চোখে মুখে ছড়ায় রঙিন সংশয় স্পন্দিত স্বপ্ন। নিহিত আশা উচ্চারণহীন, মেলে না উত্তর কোনো। সমস্যায় উত্তেজিত স্নায়ু, ইতিহাস মোড় ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন। পশ্চিম সীমান্তে শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু। দিকে দিকে জয়ধ্বনি, কাঁপে দিনে রক্তাক্ত আভার। রাম রাবণের যুদ্ধে বিক্ষত ভরত জটায়ু। মৃত প্রায় যোদ্ধাহত, পীড়নে দুর্ভিক্ষে মৌন। পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায়। রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করি, এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর। বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উচ্ছল পতাকা নিয়ে হাতে। চলুক নিন্দাকে ঠেলে, গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক। আমাদের মাঝে তাকে জন্ম দাও 25শে বৈশাখ। আমার পরবর্তী কবিতা আমি। আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চলে উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললাম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বলল, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্বকথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটে বিশ্বকর্মা বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছে নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুড়ি, না আলো, না গোলা, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি,
তিনি স্বয়ং করেছেন সাধনা। মানুষের সীমানা তাকেই বলে আমি। সে আমির গহনে আলো আধারের ঘটল সংগ্রাম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখনো ফুটে উঠল হাত। মায়ার মন্ত্রে, রেখায়, রঙে, সুখে, দুঃখে, একে বলব তত্ত্ব। আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর, চতুর হাসি তার। মৃত্যুদূতের মতো গড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরণ টান তার সাগরে, পর্বতে, মর্তলোকে, মহাকালের নূতন খাতা। পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভার, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রের কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সভায় যন্ত্রের আঙুল নাচবে, বাঁচবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে। ব্যক্তিত্ব হারা অস্তিত্বে গণিত তত্ত্ব নেই। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এই বাণী ধ্বনিত হবে না কোনোখানে। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতাকে আবার বসবে সাধনা করতে যুগে যুগান্তর ধরে। প্রলয় সন্ধ্যার জপ করবে, কথা কও, কথা কও, বলবে বলো তুমি সুন্দর, বলবে বলো আমি ভালোবাসি। আমার শেষ নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশিওয়ালা। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নতুন নাম। এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি, সেকালের আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি সত্যিকার ইচ্ছায়। আমাকে তুলে দেননি এই যুগে পারেনি নৌকা, চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতে ওপারে বালু ডাঙা। সেখান থেকে দেখি প্রখর আলো, ঝাপসা দূরের জগৎ। বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে। দুই হাত বাড়িয়ে দিই, নাগাল হয়নি কিছু কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে। ভেসে যায় মুক্তি পাড়ির খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙা, ভেসে যায় চলতি বেলা আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি, ভরা জীবনের সুরে মরা দিনে নারীর মধ্যে দপ্তরে ফিরে আসে প্রাণের বেগ। কি বাজাও তুমি, জানি না সুর জাগায় তার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়া নব যৌবনের হাতিয়ারি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাখুতুরে ঝিলঝিলে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে
শ্রাবণের বাদল রাত্রে। সকালে উঠে দেখা যায় বাড়ি গাছে বসে একগুয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন। আমার রক্তে নিয়ে আসে তোমার সুর, ঝড়ের ডাক, বন্যার ডাক, আগুনের ডাক, পাঁজরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক, ঘরের শিকলে নাড়া উদাসী হাওয়ার ডাক, যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতে। ছিনিয়ে নেবে, ভাসিয়ে দেবে বুঝি। অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখী ঘরে নেবার হাওয়া অরণ্যের বকুনি। দানা দানা বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে, ঝোড়ো আকাশে পুরো প্রাণের পাকলামি। ঘরে কাজ করি শান্ত হয়ে, সবাই বলে ভালো। তারা দেখে আমার ইচ্ছার নেই জোর, সারা নেই লোকে, ঝাপট লাগে মাথার উপর, ধুলোই লুটোই মাথা। দুরন্ত ঠেলায় নিষেধের পাহাড়া কাত করে ফেলি। নেই এমন বুকের পাটা, কঠিন করে জানি ভালোবাসতে, কাঁদতে শুধু জানি, জানি এলিয়ে পড়তে পারে। বাঁশিওয়ালা বেজে উঠে তোমার বাঁশি, ডাক পরে অমর্ত্য লোকে, সেখানে আপন গরিমা, উপরে উঠেছে আমার মাথা। সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন। সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার দারুণ নামানো আগ্রহ। উড়ে চলে অজানা শূন্য পথে, প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মতো। জেগে ওঠে বিদ্রোহিণী, তীক্ষ্ণ চোখে আর জানায় ঘৃণা। চারিদিকের ভিড় ভিড়কে কৃষ কুটিরের কাপুরুষতাকে। বাঁশিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানি ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে? দোসরহারা আষাঢ়ে ঝিল্লি ঝমক রাত্রে সে নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চুল করানো পথে। সেই অজানাকে কত বসন্তে পড়িয়েছে ছন্দের মালা, শুকোবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী। যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকি চমক লাগালো তামাকে। সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি। রাগিনীর আবছায়ায় বসে তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, শেখা তোমার বাঁশির সুরের দূরত্বে। কলতানির পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন এখানে সমাপ্ত হলো। দেখা হবে অন্য কোনো আর একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।